নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণই টেস্টি এবং খুব কম সময়ে দারুণ একটা হেলদি টিফিন রেসিপি শেয়ার করতে। আশা করছি রেসিপিটা তোমাদের সবার খুবই পছন্দ হবে। তো বন্ধুরা, পুরো রেসিপিটা দেখতে থাকো একটা লাইক দিয়ে। তোমাদের দেওয়া একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তো রেসিপিটা সবার খুবই পছন্দের, স্কুল অফিস কিংবা সকালবেলা জলখাবারে একদম পারফেক্ট একটা রেসিপি। সবার প্রথমে দেখো বন্ধুরা, একটা মিক্সিং বোল নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই বোলের মধ্যে হাফ বাটি আমি এখানে আটা ব্যবহার করছি। মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এখানে আমি নিয়ে নিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। আমি এখানে আটা আর ময়দার পরিমাণটা সমপরিমাণ নিয়েছি। তোমরা চাইলে পুরোপুরি আটা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তারপরে দেখো বন্ধুরা, দিয়ে দিলাম আমি চা চামচের হাফ চামচ জোয়ান। আর জোয়ানটাকে একটু হাতেইভাবে ঘষে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ রান্নার রিফাইন্ড অয়েল। এবার খুব ভালো করে সব কিছু একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এখন খুব ভালোভাবেই কিন্তু তেলটা মেশানো হয়ে গেছে আটা ময়দার সঙ্গে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে আটা ময়দার একটা ডো রেডি করব। তো বন্ধুরা, এখানে যে আমি জলটা নিয়েছি এটা কিন্তু ঈষদুষ্ণ গরম জল, মানে একটা আঙুল খুব ভালোভাবে কিন্তু কিছুক্ষণ ডুবিয়ে রাখা যাচ্ছে। এইভাবে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি। গরম জল দিয়ে ডোটা মাখলে এই রেসিপিটা কিন্তু খেতেও ভালো লাগবে, একদম নরম তুলতুলে হবে। তো জলটা বারে বারে দিয়ে অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ডো রেডি করবো। যেভাবে রুটি পরোটার জন্য আমরা ডো রেডি করি ঠিক সেইভাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা। তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণই হেলদি এবং ভীষণ টেস্টি একটা টিফিন রেসিপি শেয়ার করছি, যেটা হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে কয়েকটা মাত্র জিনিস দিয়ে আমি রেসিপিটা রেডি করে নেব। এখানে দেখো ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি টাইটও না, আর একটা মিডিয়াম ডো এখানে রেডি করেছি। আর এইভাবে যদি বন্ধুরা তোমরা টিফিন বানাও তাহলে কিন্তু বাচ্চা বড় সবাই খুশি হবে। সকালবেলা জলখাবার কিংবা স্কুল অফিসের টিফিন, এমনকি ডিনারেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এবার ঢাকা দিয়ে এটাকে এক সাইডে সরিয়ে আমি রেখে দিচ্ছি। এবার টিফিনের জন্য একটা স্টাফিং রেডি করব। দিয়ে দিচ্ছি এর জন্য 1 টেবিল চামচ রান্নার রিফাইন্ড অয়েল। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। ঝালের জন্য এখানে 3টে কুচনো কাঁচা লঙ্কা। আর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 1/2 ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম। এবার গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কাটা জিরের সঙ্গে একটু ভেজে নেব। আর এই রেসিপিটা বন্ধুরা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে দেখাচ্ছি, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া। তো দেখো আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি সবজি ব্যবহার করব। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি বাঁধাকপি আর গাজর, একসঙ্গে গ্রেট করে রেখেছি। তার জন্য দেখো বন্ধুরা একটা জায়গায় রেখে নিয়েছি। আর এইভাবে গ্রেট করে রাখাতে সময়ও কম লাগে। আর এখানে আমি পরিমাণটাও বলে দিই। নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের গাজরের অর্ধেক পরিমাণ নিয়েছি। আর নিয়েছি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ। তো দুটোকে একসঙ্গে গ্রেট করে রেখেছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজে আলু। আর আলুটাকে আলাদা করে গ্রেট করেছিলাম, কারণ আলুটাকে গ্রেট করার পর 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম, জল ছেঁকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে সব কিছু একটু মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে আলু যদি পছন্দ না করো তাহলে আলুটাকে বাদ দিও। তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে এখানে স্টাফিংটা রেডি করে নিতে পারো। খুব ভালো করে মশলার সঙ্গে সবজি এখন মেশানো হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এখানে সবজিটা যেহেতু গ্রেট করা আছে, ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। আমি লবণ মিশিয়ে নেওয়ার পরেই ঢাকা দিয়ে দেবো এখানে প্রায় 1-1.5 মিনিট মতো। তাতেই দেখে বন্ধুরা সবজিগুলো খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেছি। এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। আর দিয়ে দেবো খুব সুন্দর একটা কালারের জন্য একদম অল্প পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করেই এখন মেশানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা, চা চামচের হাফ চামচ চিনি। অল্প একটু চিনি দেওয়াতে এই টিফিন রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, নিরামিষে একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। চিনিটা দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে চিনিটা বাদ দিয়েও কিন্তু রেসিপিটা বানিয়ে নিতে পারো। এখানে কিন্তু আমি মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে কোনোভাবে আর ঢাকা দিচ্ছি না। বন্ধুরা, সবজি যদি এইভাবে একদম মিহি করে গ্রেটারে গ্রেট করা হয় তাহলে একদম কম সময়ের মধ্যেই কিন্তু এই স্টাফিংটা রেডি হয়ে যাবে। তো দেখো, সবজিটা এখানে আমার প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। আর বাদ বাকি যতটুকু বাকি আছে সেটা কিন্তু টিফিনটা যখন পুরোপুরি রেডি হয়ে যাবে 100% কিন্তু তখন পুরো সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার সব শেষে এখানে আমি দিয়ে দেবো আমার ঘরে বানানো ভাজা মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। এখানে জিরে, ধনে, মৌরি আর এলাচ একসঙ্গে হালকা শুকনো খোলায় নেড়ে আমি ভেজে গুঁড়ো করে এইভাবে রেখে দিই। যে কোনো নিরামিষ রেসিপিতে ব্যবহার করি, এতে কিন্তু খুব ভালো লাগে। এর ফ্লেভারটাও যেমন সুন্দর হয় আর খেতে ভীষণ টেস্টি হয়। মশলাটা মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি স্টাফিং। তোমরা চাইলে এই পর্যায়ে গরম মশলাও মিশিয়ে নিতে পারো। এবার এটাকে একটা পাত্রে আমি তুলে রাখছি। এবার আগে থেকে যে আমি ডোটা রেডি করে রেখেছিলাম, ঢাকনাটা সরিয়ে নিয়ে এখান থেকে আমি এবার লেচি কেটে নেব। আর লেচিগুলো মিডিয়াম সাইজ করেই কেটে নিচ্ছি। ঠিক এইভাবে করে প্রত্যেকটা লেচি একইভাবে রেডি করে নেব। তারপরে কিন্তু বন্ধুরা আমি এখানে হাতের সাহায্যে গোল পাকিয়ে নেব, যাতে বেলার সময় খুব সুন্দর করে গোল করে বেলা যায়। সব লেচিগুলো খুব সুন্দর করে গোল পাকিয়ে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেওয়ার পালা। এবার একটা বেলন পিঁড়ি নিয়েছি, এর উপরে একটা লেচি নিয়ে নিলাম। লেচি নিয়ে সামান্য একটু আটার গুঁড়ো ছিটিয়ে এটাকে খুব সুন্দর করে পাতলা করে বেলে নেব। যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। একদম পাতলা করেই কিন্তু এখানে আমি বেলে নেব। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু রুটিটা বেলা হয়ে গেছে। একদম পাতলা করে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, ঠিক এইভাবে কিন্তু পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। তারপরে রুটিটাকে আমি দুভাগে ভাগ করে নেব, সমান দুভাগে। একটা ছুরি নিয়ে আমি এইভাবে মাঝখান বরাবর কেটে নিলাম। এবার দেখো দুভাগ হয়ে গেল। এবার আমি টিফিনটা কিভাবে বানিয়ে নিচ্ছি তোমরা দেখতে থাকো। নিয়েছি আগে থেকে যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম, এটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এক সাইডে কিন্তু এটাকে দিয়ে দিতে হবে। দেখো ঠিক এইভাবে কিন্তু কিছুটা আমি দিয়ে দিলাম, তবে খুব বেশি দেওয়া যাবে না। ঠিক এইভাবে দিয়ে দিলাম। আর সাইডের অংশগুলো এইভাবে একটু ফাঁকা রাখতে হবে। তারপরে হাতে একটু ছড়িয়ে দেব। বানানো কিন্তু খুবই সহজ। এবার সাইডের অংশগুলো এইভাবে আঙুল দিয়ে একটু জল লাগিয়ে দিচ্ছি, যাতে এটা ভাজার সময় ভেতর থেকে স্টাফিংটা বেরিয়ে না পড়ে। যেহেতু এক সাইডে ভাঁজটা দেবো, তার জন্য কিন্তু এইভাবে আমি এক সাইডে লাগিয়ে দিলাম। তারপরে উল্টো দিকে এইভাবে ধরে দেখো আমি একদম সমানে সমানে এটাকে বসিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে জল লাগানো জায়গাগুলো একটু আঙুল দিয়ে চেপে চেপে ভালোভাবে সেট করে দিতে হবে। তো একটা কিন্তু এখানে রেডি হয়ে গেল। তবে এটাকে হালকা হাতে একটু বেলে নিতে হবে। এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। এটাকে দেখো আমি তোমাদেরকে বেলে একটু দেখিয়ে দিচ্ছি। একদম হালকা হাতে এটাকে বেলে নেব, কোনো রকম আর আটার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে তিনকোনা শেপ করে আমি কিন্তু একটাকে রেডি করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারলে খুবই সহজ, কিন্তু ভালোভাবে সাইডগুলো চেপে দেওয়ার পরে হালকা হাতে আমি এটাকে বেলে নিলাম। বানানো কিন্তু খুবই সহজ। একইভাবে আবার একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি বোঝানোর সুবিধার্থে। তো দেখো আর এক অংশ নিয়ে নিলাম, তারপরে একইভাবে দিয়ে দিচ্ছি আমি কিছুটা স্টাফিং। এক সাইডে এইভাবে দিতে হবে, দিয়ে হালকা এইভাবে একটু ছড়িয়ে দিলাম, কারণ একদম সাইডের অংশগুলো একটু জল হাত লাগাতে হবে।
তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইভাবে সবগুলোই রেডি করে নেব, তারপরে ফিরে আসছি। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা কিন্তু এখন বন্ধুরা অন করে রেখেছি। মিডিয়ামে রেখে দিয়ে তারপরে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সব পরোটাগুলো বা টিফিনগুলো আমি রেডি করে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এইভাবে প্রথমে বেড়ে নিয়ে তারপর ভাজতে গেলে খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম গরম হয়ে গেছে। একটা আমি টিফিন বা পরোটা এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম। তোমাদের প্যানটা যদি বড় থাকে তাহলে একটা জায়গায় তোমরা দুটো একসঙ্গে দিয়েও ভেজে নিতে পারো। প্রথম অবস্থায় কিন্তু আমি এখানে তেলের ব্যবহার করিনি, 2 পিঠ প্রথমে সেঁকে নেব, তারপরে এখানে তেল অল্প করে দিয়ে এটাকে ভেজে নেব। খুবই কম তেল লাগে এই টিফিনগুলো রেডি করতে, একদম কম তেলে হেলদি একটা টিফিন রেসিপি। এখন দেখো বন্ধুরা খুব সুন্দর করে এই টিফিনগুলো ফুলতে শুরু করেছে। পরোটাগুলো 2 পিঠ এখন সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলের ব্যবহার করছি। ছোট চা চামচের 1 চামচ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে তেলটাকে ব্রাশ করে দেব। তারপরে পরোটাটাকে আবারও উল্টে দিচ্ছি। 2 পিঠ উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। খুব কম সময়ের মধ্যেই কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যায় বন্ধুরা। সবজিগুলো দিয়ে যেহেতু টিফিনগুলো বানানো হয়, এগুলো অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে। আর বাচ্চারা এমনিতেও সবজি একদম পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে হেলদি টেস্টি করে পরোটা বানিয়ে দেওয়া যায়, তারা কিন্তু খুব সুন্দর করে আনন্দ করে টিফিন বক্স খালি করেই বাড়ি ফিরবে। একইভাবে তোমাদের আবার একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় তেলের ব্যবহার না করে 2 পিঠ উল্টে পাল্টে সেঁকে নেব, তারপরে অল্প একটু তেল দিয়ে কিন্তু এটাকে আমি ভেজে নেব একটু লাল লাল করে। আর বন্ধুরা সব পরোটাগুলো কিন্তু একইভাবে সুন্দর করে ফুলে উঠবে আমার মতো করে বানালে। তো এই পরোটাও রেডি হয়ে গেল। তো এটাকেও তুলে নিলাম। একইভাবে বাকিগুলো রেডি করে নিয়ে ফিরে আসছি। আমার সব টিফিনগুলো একদম রেডি হয়ে যাওয়ার পর এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি আর হেলদি তো বটেই। তো আমার এই আজকে টিফিন পরোটা রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু সুন্দর একটা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, অসাধারণ লাগে, বাড়ির সবাই খুবই পছন্দ করবে। আর এইগুলো খাওয়ার জন্য বন্ধুরা শুধু টমেটো সসটাই যথেষ্ট। তবে টমেটো সসও যদি না থাকে তাহলে শুধু মুখেও খেতে অসাধারণ লাগে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থেকো বন্ধুরা। টাটা, আজকের মতো আসছি।